নমস্কার, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 29 এপ্রিল 2023 সাল। শুরু করছি ভোরের হাওয়া। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর নতুন কিছু আপডেট জারি করেছে। গতকাল আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী সেভাবে আশানুরূপ বৃষ্টি হয়নি, তবে হালকা ছড়িয়ে ছিটিয়ে কিছুটা বৃষ্টি পেয়েছে কিছু কিছু এলাকায়। অনেক জায়গায় কালো করে মেঘ করেছিল, হয়তো সেভাবে বৃষ্টি সব জায়গায় হয়নি, তবে মেঘ করেছিল অনেক জায়গাতে। তাপমাত্রা কিছুটা হেরফের হয়েছে বলে জানা গেছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী জানা গেছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। যেহেতু ঘূর্ণিঝড় সংক্রান্ত কোনো তথ্য সঠিকভাবে এই মুহূর্তে কোথাও পাওয়া যাচ্ছে না, তাই এই বিষয় নিয়ে এই মুহূর্তে খুব বেশি বলার জায়গা নেই। যেহেতু ঘূর্ণিঝড় কবে হতে পারে সেটা এখনও পরিষ্কার নয়। অনলাইন থেকে 12 কিংবা 14 মের দিকে একটি লো প্রেশার এরিয়া তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, এই পর্যন্ত। কিন্তু এরপর কি হতে পারে সেটা এখনও পরিষ্কার নয়। শুধুমাত্র একটা সম্ভাবনা থাকছে, মে মাসের সেকেন্ড উইকের দিকে এর সম্ভাবনা কিছুটা থাকছে। তার পরবর্তীকালে সেটা নিম্নচাপ হতে পারে কিংবা ঘূর্ণিঝড় হতে পারে কিনা সে বিষয়ে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার করে কোনো আবহাওয়া মডেল এখনও পর্যন্ত জানাতে পারেনি। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বলা যেতে পারে ঘূর্ণিঝড় হোক বা না হোক, তার আগেই বাংলার উপরে বিপদের সংকেত জারি করল আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে ইতিমধ্যে। এই ঝড় বৃষ্টি শুধুমাত্র উত্তর থেকে দক্ষিণবঙ্গ নয়, এটি পুরো পূর্ব ভারত এবং বাংলাদেশ জুড়ে বিস্তার লাভ করতে পারে। শুরুতেই বলেছিলাম ঝড় বৃষ্টির সম্ভাবনা 30 এপ্রিল অর্থাৎ আগামীকাল, তবে 1 তারিখ অর্থাৎ 1 মে দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। উত্তরবঙ্গে আগামীকাল অর্থাৎ 30 এপ্রিল অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ সকাল থেকে পরিষ্কার আকাশ কলকাতা এবং তার আশেপাশের এলাকায় থাকবে, তবে মাঝে মধ্যে মেঘলা আকাশ দেখা দিতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনার কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিমি গতিবেগ নিয়ে বয়ে যেতে পারে বলে অনুমান আবহাওয়া দপ্তরের। পাশাপাশি অন্যান্য জেলা অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এবং নদিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও জানানো হয়েছে। তবে এই জেলাগুলিতে অপেক্ষাকৃত কিছুটা কম বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত হতে পারে। তবে বিকেলের পর রাতের দিকে ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পশ্চিমের যেসব জেলাগুলি রয়েছে, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর। এই জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে বাড়তে পারে। 30 তারিখে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। 30 তারিখে সম্ভবত বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে। বিশেষ করে আবহাওয়া দপ্তর যেহেতু ইতিমধ্যে 30 তারিখে উত্তরবঙ্গে প্রত্যেকটি জেলা না হলেও উপরের 5 জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। হাওয়া অফিস জানিয়েছে আগামী 3 দিন উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় প্রবল বৃষ্টিতে ভিজতে চলেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হয়েছে দার্জিলিং ও কালিম্পং। এছাড়া দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একইভাবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা যেমন পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম সহ আরও বেশ কিছু জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিছুটা হলেও স্বস্তি পাবে জেলার মানুষেরা, এরকম ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। উত্তরবঙ্গে যেহেতু আগামীকাল থেকে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, তাই উত্তরবঙ্গের ক্ষেত্রে ইতিমধ্যে জানিয়েছে ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু এলাকাতে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড়ের গতিবেগ ঘন্টায় প্রায় 50 কিলোমিটার হতে পারে বলে আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। তীব্র গরমের দাপটে নাকাল অবস্থা হয়েছিল পুরুলিয়া জেলার মানুষদের। তার উপর তাপপ্রবাহের সতর্কতা জারি থাকায় চিন্তার ভাঁজ পড়েছিল জেলার মানুষদের কপালে। চলতি সপ্তাহে কিছুটা হলেও তীব্র গরমের হাত থেকে রেহাই পেয়েছে জেলার মানুষরা। শুক্রবার পুরুলিয়ায় সর্বোচ্চ তাপমাত্রা পারদ ছিল প্রায় 34 থেকে 35 ডিগ্রির মধ্যে। সর্বনিম্ন তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ছিল বলে জানা গেছে। আগামী 2 থেকে 3 দিন পুরুলিয়া সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি থাকলেও দক্ষিণবঙ্গে তার পরের দিন অর্থাৎ 1 মে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে, যার মধ্যে সবচেয়ে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে এবং শিলাবৃষ্টিও হতে পারে
পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমান, অর্থাৎ এই 4 জেলাতে সবচেয়ে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঘন্টায় ঝড়ের গতিবেগ প্রায় 50 কিলোমিটার হতে পারে। তার সঙ্গে সতর্কবার্তায় জানানো হয়েছে বজ্রপাত ঘটাতে পারে প্রত্যেকটি জেলাতে। অন্যান্য যেসব জেলাগুলি রয়েছে অর্থাৎ পূর্ব মেদিনীপুর, 2 চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি সহ বেশ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে আগামী 2 থেকে 3 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে যেখানে আসাম, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশের আবহাওয়ার আপডেট তুলে ধরে মৌসুম ভবনে জানিয়েছে আজ কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে আসাম এবং মেঘালয়, তার সঙ্গে অরুণাচল প্রদেশে। পাশাপাশি ত্রিপুরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ কিছুটা থাকলেও সেইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে আজ কিছুটা বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল থেকে এই রাজ্যগুলিতে যথেষ্ট ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে অরুণাচল প্রদেশ, মেঘালয় এবং মণিপুরে। পাশাপাশি উড়িষ্যা এবং ঝাড়খণ্ডেও বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট থাকছে। তার সঙ্গে ত্রিপুরা, আসাম, বিহার এই রাজ্যগুলিতেও ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়তে পারে আগামীকাল থেকে। এই বৃষ্টিপাত চলতে পারে 2 থেকে 3 তারিখ পর্যন্ত। তবে 1 তারিখের পর বৃষ্টিপাত কিছুটা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে কমতে পারে। এই বৃষ্টির ফলে তাপমাত্রা আরও কিছুটা নামার সম্ভাবনা রয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে। সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 1 তারিখের থেকে। 1 এবং 2 তারিখে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে। প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে মৌসুম ভবন। আসছে বাংলাদেশে, দেখে নিন বাংলাদেশ আবহাওয়া দপ্তর কী জানিয়েছে। ঝড় বৃষ্টির প্রবণতা বাড়ায় তাপমাত্রা কমে দেশ থেকে দূর হলো তাপপ্রবাহ। আগামী সপ্তাহ জুড়ে দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি অব্যাহত থাকতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার 27 এপ্রিল ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগ সহ পাবনা জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছিল। বুধবার 26 এপ্রিল দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে 38.6 ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.3 ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার অর্থাৎ গতকাল 28 এপ্রিল দূর হয়েছে তাপপ্রবাহ। একদিনের ব্যবধানে দেশের সর্বোচ্চ তাপমাত্রা কমে হয়েছে 36.5 ডিগ্রি সেলসিয়াস। ফেনী ও বান্দরবানে শুক্রবারের তাপমাত্রা রেকর্ড করা হয়। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.8 ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার সন্ধ্যে 6টা থেকে শুক্রবার সন্ধ্যে 6টা পর্যন্ত গত 24 ঘন্টায় রাজশাহী ও রংপুর ছাড়া সব বিভাগেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। গত 24 ঘন্টায় সবচেয়ে বেশি 81 মিলিমিটার বৃষ্টি হয়েছে মংলায়। এছাড়া বেশি বৃষ্টি হওয়ায় অঞ্চলগুলোর মধ্যে সিলেট 57 মিলিমিটার ও মাদারীপুরে 42 মিলিমিটার বৃষ্টি হয়েছে। ঢাকায় 1 মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। আবহাওয়াবিদ একে নাজমুল হক জানান শুক্রবার সন্ধ্যে 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের 2-1 জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আগামী 2 থেকে 3 দিন বৃষ্টিপাতের প্রবণতা বেশি থাকবে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।